সুপ্রিয় শিক্ষার্থীরা, আজকে আমাদের আলোচনার বিষয় হচ্ছে কনজাংশন। আমরা গত লেকচারে আমি দেখিয়েছিলাম যে তোমাদেরকে কনজাংশন বা কানেক্টরসের টাইপ দেখিয়েছিলাম। আজকে আমি দেখাবো কীভাবে কনজাংশন বা কানেক্টরসগুলো সেন্টেন্সের মধ্যে ব্যবহার করা হয়। তোমরা এই নিয়মগুলো ভালোভাবে ফলো করবা। আমি আজকে দুপুরে তোমাদেরকে দিয়েছিলাম যে কিছু পিকচার দিয়েছিলাম। আমি বুঝতে পারছি যে তোমরা অনেকেই বুঝো নাই, যার জন্য আমি ভিডিওটি রেডি করছি তোমাদের জন্য। আর এখানে অনেকগুলো পেজ নাম্বার আছে, তোমরা যখন ভিডিওটা দেখবা তখন পেজ নাম্বার এবং এক্সাম্পলের দিকে ভালোভাবে লক্ষ্য করবো। প্রথমে আমি প্রথম নম্বর পেজে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে সেন্স দিয়ে শুরু হয়েছে, যে সেন্স দুটি অর্থ প্রকাশ করে। এটা কনজাংশন বা কানেক্টর হিসেবে ব্যবহার করা হয়। প্রথমত কারণ বর্ণনায় আমরা সিন্স ব্যবহার করি, যেমন সিন্স আই ওয়াজ ইল আই ডিডন্ট গো দেয়ার। এখানে বলা হয়েছে যে সিন্স আই ওয়াজ ইল, আমি অসুস্থ ছিলাম বিদায় আই ডিডন্ট গো দেয়ার। এই আমি কেন যেতে পারি নাই, এই কারণটা হচ্ছে এখানে আই ওয়াজ ইল, আর এই কারণটা এখানে প্রকাশ পাইছে সিন্সের মাধ্যমে এবং দুইটা অংশ সিন্স কানেক্ট করছে। তারপরে সিন্সের আরেকটা ব্যবহার আছে, যেমন সময়ের ব্যক্তি প্রকাশ করতে। যে সময়ের ব্যক্তি প্রকাশ করতে কত সময় গেছে বা কত সময় আগে কাজটা ঘটছে, সেই অর্থে আমরা সিন্স ব্যবহার করি। যেমন ইট ইজ মেনি ইয়ার সিন্স আই মিট নিপা। এখানে বলা হয়েছে যে অনেক বছর পার হয়ে গেছে যখন আমি নিপার সাথে মিট করেছিলাম। এই যে এই বিশাল একটা সময়ের গ্যাপ বুঝাইছে, এই গ্যাপটাকে কানেক্ট করছে কী দ্বারা, আমরা সিন্স দ্বারা। তারপর দেখো তোমরা 2 নম্বরে আছে এজের তিনটি ব্যবহার আমরা এখানে দেখাবো। যেমন প্রথমটা হচ্ছে কারণ অর্থে এজ ব্যবহার করি। প্রথম এক্সাম্পল তোমরা এখানে দেখো যে এজ হি ইজ ইল হি ডাজন্ট অ্যাটেন্ড দ্য ক্লাস, যে সে অসুস্থ থাকার কারণে সে ক্লাসে উপস্থিত থাকতে পারে নাই। এখানে সে অসুস্থ ছিল, এই কারণটা বুঝাইছে এজ। এবং পরবর্তী যে অংশ আছে সেন্টেন্সের হি ডাজন্ট অ্যাটেন্ড দ্য ক্লাস, এই ক্লাসে অ্যাটেন্ড না থাকার কারণটাই হচ্ছে কি এজ হি ইজ ইল। তারপর হচ্ছে 2 নম্বর দেখো তোমরা, এজের 2 নম্বর একটা নিয়ম, যেমন দুটি ঘটনা একই সাথে ঘটলে আমরা এজ ব্যবহার করি। যেমন এজ দ্য ডে ওয়েন্ট অন দ্য ওয়েদার গট ওটস, যত দিন যাচ্ছে তত ওয়েদার খারাপ হচ্ছে। এই যে দুটি ঘটনা একই সাথে ঘটতেছে, এই অর্থেও আমরা কনজাংশনের জন্য এজ ব্যবহার করি। তারপর সি নম্বর আরেকটা নিয়ম আছে এজের, সি, যে যেভাবে বা যে রূপে অর্থে এজ ব্যবহার করা হয়। যেমন এখানে দেওয়া আছে ডু এক্স্যাক্টলি অ্যাজ ইয়োর ডক্টর সে, যে রূপে বা যেভাবে তোমার ডক্টর বলছে ওইভাবে তুমি কাজটা করো। অথবা আরেকটা এক্সাম্পল দেওয়া আছে যে ফিনিশ দ্য ওয়ার্ক অ্যাজ ইউ ফিল বেটার, যে তুমি যে রূপে বা যেভাবে বেটার ফিল করো ওইভাবেই কাজটা করো। এই যে রূপে বা যেভাবে, এই অর্থটা আনার জন্য আমরা এখানে কানেক্টর হিসাবে এজ ব্যবহার করছি। তারপর পেজ 2-তে আমরা যাই। পেজ 2-তে এখানে দেওয়া আছে বিকজের নিয়ম। বিকজটা আমরা জানি, সবাই জানি যে কারণ অর্থে বিকজ ব্যবহার করা হয়। এখানে কারণ অর্থে যেহেতু অর্থ প্রকাশ করতে আমরা বিকজ ব্যবহার করি। যেমন এক্সাম্পল তোমরা এখানে দেখতে পাচ্ছ, আই ওয়াজ স্লো ইন লার্নিং টু ওয়াক বিকজ আই ওয়াজ উইক, যে আমি যখন হাঁটা শিখি তখন আমি কী ছিলাম, যে খুবই উইক ছিলাম, খুবই স্লো ছিলাম হাঁটার সময়। বিকজ আই ওয়াজ উইক, আমি উইক থাকার কারণে কী হয়েছে, আমি হাঁটাটা আমার বিলম্বিত হয়েছে। এই যে বিকজ আমরা ব্যবহার করছি, এই বিকজটা কি কোন কারণ দেখাইছে, যে আই ওয়াজ উইক। তারপরে আরেকটা এক্সাম্পল আছে, এখানে দেখো যে এভরিবডি রেসপেক্ট ফারহান বিকজ হি ইজ অনেস্ট। এখানে এভরিবডি রেসপেক্ট ফারহানকে সবাই তোমার রেসপেক্ট করে বা শ্রদ্ধা করে, কেন, বিকজ, এই যে কারণ অর্থে বিকজ আসছে এখানে, বিকজ হি ইজ অনেস্ট, তার অনেস্টির কারণে সবাই তাকে শ্রদ্ধা করে। এখানে বিকজটা কারণ অর্থে কানেক্টর হিসাবে ব্যবহার করা হয়েছে। তারপর দেখো হোয়েনের ব্যবহার। হোয়েনটা আমরা জানি অ্যাডভার্ব অফ টাইমের মধ্যে পড়ে। এখানে হোয়েনটা ব্যবহার করি আমরা সময়ের ব্যক্তি প্রকাশ করতে। যেমন হোয়েন আই ওয়াজ এ চাইল্ড আই ভিজিটেড লন্ডন উইথ মাই ফাদার, যে যখন আমি ছোটো ছিলাম তখন আমি আমার বাবার সাথে লন্ডন ভিজিট করেছি বা ভ্রমণ করেছিলাম। এখানে এই যে যখন ছোটো ছিলাম, এই ছোটো ছিলাম অনেক সময় আগে ঘটছে, এইটা বোঝানোর জন্য, এই যে অনেক সময় আগে বা সময়ের ব্যক্তিটা বোঝানোর জন্য হোয়েনটা আমরা ব্যবহার করছি এখানে কানেক্টর হিসাবে। তারপরে নেক্সট দেখো যে হোয়াইলটা আমরা শর্ট ডিউরেশন মানে সংক্ষিপ্ত সময় প্রকাশ করতে কানেক্টর হিসাবে সেন্টেন্সের মধ্যে ব্যবহার করি।
এই হোয়াইলের এক্সাম্পলটা পরবর্তী পেজে দেওয়া আছে। যেমন ডোন্ট মেক এ নয়েজ হোয়াইল ইয়োর ফাদার ইজ স্লিপিং। এখানে বলা হয়েছে যে ডোন্ট মেক এ নয়েজ, তুমি কোনো ধরনের শব্দ করো না হোয়াইল ইয়োর ফাদার ইজ স্লিপিং। এই যে স্লিপটা, এটা হচ্ছে শর্ট ডিউরেশন। স্লিপ আমরা সংক্ষিপ্ত সময়ের জন্য ঘুমাই, তখন এই সংক্ষিপ্ত সময় প্রকাশ করার জন্যই হোয়াইল ব্যবহার করা হয়েছে। তারপরে দেখো দুটি বিষয়ের মধ্যে কন্ট্রাস্ট বোঝাতে, কন্ট্রাস্ট মানে হচ্ছে বিপরীত্য বোঝাতে আমরা হোয়াইল ব্যবহার করি। যেমন মেঘনা ইজ ভেরি সিনসিয়ার হোয়াইল হার সিস্টার ইজ ভেরি কেয়ারলেস। এখানে সিনসিয়ার এবং কেয়ারলেস, এই যে সিনসিয়ার এবং কেয়ারলেস ওয়ার্ড দুইটা কন্ট্রাস্টিং এবং হচ্ছে দুইটার মধ্যে বৈপরীত্য আছে। এই বৈপরীত্য দুইটা জিনিসকে বা দুইটা সেন্টেন্সের পার্টকে কানেক্ট করার জন্য আমরা হোয়াইল ব্যবহার করি কানেক্টর হিসাবে। তারপরে দেখো যে দো, অলদো বা ইভেন ইফ, এই তিনটা কানেক্টর আছে যেগুলোর অর্থ এবং ব্যবহার মোটামুটি সেম। যেমন এখানে এক্সাম্পল দেওয়া আছে যে দো আই এম পুয়ার আই এম অনেস্ট, এবং আরেকটা এক্সাম্পল দেওয়া আছে অলদো আই এম নট হাংরি আই ওয়ান্ট টু ইট সামথিং। এখানে তোমরা প্রথম এক্সাম্পল দেখো যে আই এম পুয়ার এবং আই এম অনেস্ট। পুয়ার এবং অনেস্ট দুইটা বিপরীত শব্দ বাক্যাংশ, এবং দো আই এম নট হাংরি আই ওয়ান্ট টু ইট সামথিং। এখানে এই যে দুইটা সেন্টেন্স দেওয়া আছে, দুইটা সেন্টেন্সের দুইটা করে 4টা পার্ট আছে। প্রত্যেকটা পার্টই একটার সাথে আরেকটা কন্ট্রাস্টিং, তার মানে হচ্ছে বিপরীতধর্মী। এই বিপরীতধর্মী সেন্টেন্সের পার্টগুলোকে কানেক্ট করার জন্য আমরা দো অলদো ব্যবহার করে পারি। তারপরে হচ্ছে যেমন ধরো এখানে ঠিল আছে। ঠিল অর্থ হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত। এই অর্থে যখন আমরা কোনো কিছু ব্যবহার করব তখন আমরা টিলকে কানেক্টর হিসাবে বা কনজাংশন হিসাবে ব্যবহার করব সেন্টেন্সের মধ্যে। যেমন ওয়েট হেয়ার টিল আই ডোন্ট কাম, যতক্ষণ পর্যন্ত ওয়েট হেয়ার টিল ওয়েট হেয়ার অপেক্ষা করো টিল যতক্ষণ পর্যন্ত আই ডোন্ট কাম আমি না আসি। এখানে দেখা গেছে যে টিলটা কি বুঝাইলো, যে যতক্ষণ পর্যন্ত, ততক্ষণ পর্যন্ত ওয়েট করো যতক্ষণ পর্যন্ত না আমি না আসি, যে আই ডোন্ট কাম। তারপরে আমরা 4 নম্বর পেজে যাই। 4 নম্বর পেজে আমরা দেখতে পাচ্ছি এখানে আনটিল কনজাংশন বা কানেক্টর আছে, যেটা টিলের বিপরীত। এটা হচ্ছে নেগেটিভ অর্থে ব্যবহার করা হয়। আনটিল মানে হচ্ছে যে যতক্ষণ পর্যন্ত না। আমরা এক্সাম্পলে দেখি যে ডোন্ট লিভ আনটিল আই কাম, যে ডোন্ট লিভ তুমি ত্যাগ করো না, এখানে বুঝাইছি যে কোনো একটা স্থান তুমি ত্যাগ করো না, আনটিল যতক্ষণ পর্যন্ত না, আই কাম আমি না আসি। তারপরে পরেরটা দেখো যে দেয়ার ফর অনেকটা তাই বা ফলে অর্থে ব্যবহার করা হয়। যেমন হি ইজ সিরিয়াসলি ইল অ্যান্ড দেয়ার ফলে হি ক্যানট হেল্প মি, যে সে মারাত্মকভাবে অসুস্থ ছিল যার কারণে বা ফলে হি ক্যানট হেল্প মি, সে আমাকে সাহায্য করতে পারে নাই। এর পরবর্তীতে আমরা দেখি অ্যান্ডের ব্যবহার। যে দুটি সমজাতীয় বস্তুকে যখন আমরা কানেক্ট করি বা যুক্ত করি তখন অ্যান্ড ব্যবহার করি, অথবা একটি ঘটনার পরে যখন আমরা আরেকটি ঘটনাকে যোগ করব বা বলবো তখন আমরা অ্যান্ড ব্যবহার করতে পারি। যেমন এখানে দেওয়া আছে যে প্রথমটায় লিনা ইজ ভেরি সিনসিয়ার অ্যান্ড ডিউটিফুল। এখানে দেখো যে সিনসিয়ার এবং ডিউটিফুল দুইটাই অ্যাডজেক্টিভ, এই দুইটা অ্যাডজেক্টিভকে আমরা অ্যান্ড দ্বারা কানেক্ট করছি। এবং দ্বিতীয় এক্সাম্পল যেটা আছে হি ওয়েন টু ইউনিভার্সিটি অ্যান্ড ইন্টার্ড ইনটু দ্য লাইব্রেরি। এখানে দুইটা সমজাতীয় সেন্টেন্স, দুইটা একটা সেন্টেন্সের মধ্যে বা একটা ব্যক্তি দুইটা কাজ করছে পরপর, যার জন্য আমরা এই দুইটা কাজকে একই সাথে আমরা কানেক্ট করছি। যেমন হি ওয়েন টু ইউনিভার্সিটি, সে প্রথমে ইউনিভার্সিটিতে গিয়েছিল, তারপর কি হলো যে অ্যান্ড হি ইন্টার্ড ইনটু দ্য লাইব্রেরি, সে লাইব্রেরিতে প্রবেশ করলো। এই দুইটা কাজকে বা দুইটা ঘটনাকে আমরা অ্যান্ড দ্বারা সংযুক্ত করলাম। তারপরে আমরা 5 নম্বর পেজে দেখতে পাচ্ছি এখানে বাটের ব্যবহার আছে। বাট অর্থ হচ্ছে কিন্তু, এটা আমরা জানি, কিন্তু তারপরও বাটটা কী অর্থে ব্যবহার করা হয় সেন্টেন্সের মধ্যে। বাটটা দুইটা বিপরীত বিষয়কে বা দুইটা বিপরীত সেন্টেন্সকে যুক্ত করার জন্য আমরা বাট ব্যবহার করি। যেমন রাহিম ইজ অনেস্ট, রাহিম হচ্ছে অনেস্ট সৎ, এটা একটা পজিটিভ সাইড। বাট হিজ ব্রাদার ইজ ডিসঅনেস্ট, এখানে দেখা গেল যে একটা হচ্ছে অনেস্টি নিয়ে কথা বলছে আর একটা ডিসঅনেস্টি নিয়ে কথা বলছে, যার কারণে সেন্টেন্স দুইটার মধ্যে বিপরীত আছে। এই বিপরীত দুইটা সেন্টেন্সকে কানেক্ট করার জন্য আমরা এখানে বাট কনজাংশন ব্যবহার করছি।
তারপরে তোমরা দেখো এখানে আদারওয়াইজ, যে আদারওয়াইজটা আমরা কোন সময় ব্যবহার করি। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে কোনো কাজ না হলে বা কোনো ঘটনা না ঘটলে তার ফলটা কী হতো এমন আশঙ্কা প্রকাশে আমরা আদারওয়াইজ ব্যবহার করি। যে কোনো ঘটনা যদি না ঘটতো বা কোনো কাজ যদি না হতো তার ফলে বা ওইগুলা না হওয়ার ফলে কি হইতো ওই আশঙ্কাটা প্রকাশ করার জন্য আমরা আদারওয়াইজ ব্যবহার করি। যেমন মাই ফাদার গেভ মি মানি, আমার বাবা আমাকে টাকা দিয়েছিলেন। আদারওয়াইজ মানে এই টাকা যদি না দিতেন, আদারওয়াইজ আই কুডন্ট হ্যাভ সারভাইভড, মানে আমি সারভাইভ করতে পারতাম না বা টিকতে পারতাম না। এখানে ওই মানি দেওয়াটার উপরেই ওই পরবর্তী যে কাজটা করছে ওইটা ডিপেন্ড করছিল। যদি না দিত তাহলে অবশ্যই বাজে একটা অবস্থা হইতো। এখানে আমরা প্রথমেই বলছি যে কোনো কাজ না হলে কি হতো এমন আশঙ্কা প্রকাশ করতে আদারওয়াইজ ব্যবহার করা হয়। তারপরে দেখো এখানে দেওয়া আছে নেভারদালেস, যে কোনো কিছু খারাপ হওয়ার সম্ভাবনা থাকলেও খারাপ কিছু ঘটে নাই। যে কোনো কিছু খারাপ হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু আসলে খারাপ কিছু ঘটে নাই, এমন কিছু বোঝাতে আমরা নেভারদালেস ব্যবহার করি। যেমন এখানে দেওয়া আছে হেমা ওয়াজন অ্যাটেন্টিভ ইন দ্য ক্লাস, অথবা হেমা ওয়াজন অ্যাটেন্টিভ ইন হার ক্লাসেস, যে সে তার ক্লাসে মনোযোগী ছিল না। নেভারদালেস she passed the examination. হেমা ওয়াজন অ্যাটেন্টিভ ইন হার ক্লাসেস, এখানে সে যেহেতু ক্লাসে মনোযোগী ছিল না, অবশ্যই তার পরীক্ষা খারাপ হওয়ার কথা ছিল বা পরীক্ষায় সে ফেল করার কথা ছিল, কিন্তু এখানে কি হয়েছে, সে পাস করছে। এখানে এটা আমরা বুঝতে পারছি কি, যে প্রথমেই যেটা বলছি যে কোনো কিছু খারাপ হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু খারাপ হয় নাই। এখানে যে সে ক্লাসে অ্যাটেন্টিভ ছিল না, তার পরীক্ষা খারাপ হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু পরীক্ষা খারাপ হয় নাই, সে পাস করছে। এই অর্থটা তুলে আনার জন্য আমরা এখানে কনজাংশন হিসাবে বা কানেক্টর হিসাবে নেভারদালেস ব্যবহার করছি। তারপরে আমরা পেজ নাম্বার 6-এ যাই। যে ইনকেস অর্থ হচ্ছে পূর্ব সতর্কতা অবলম্বন করার জন্য আমরা ব্যবহার করি। যে আমি সতর্ক থাকবো কোনো বিষয়ে বা কোনো ঘটনা সম্পর্কে, যাতে আমার কোনো বিপদ না ঘটে। যেমন এখানে এক্সাম্পল দেখতে পাচ্ছ যে আই উইল রাইট ডাউন দ্য ফোন নাম্বার, আমি ফোন নাম্বারটা লিখে রাখবো যে ইনকেস আই ফরগেট, যাতে আমি না ভুলি। এই যে পূর্ব সতর্কতা অবলম্বন করছি, এটাই বোঝানোর জন্য আমরা ইনকেস ব্যবহার করি। তারপর এখানে দেখো যে এস ডট ডট এস অথবা স ডট এস দেওয়া আছে, এটা আমরা সাধারণত তুলনা অর্থে ব্যবহার করি। যে আমরা ডিগ্রি পড়ছি, ডিগ্রিতে দেখাইছি যে আমরা পজিটিভ ডিগ্রিতে এস বা স এস ব্যবহার করা হয়। যেমন এখানে তোমরা দেখো যে সাদিয়া ইজ ক্লেভার এজ নাতাশা, এখানে দুইজনের মধ্যে কম্পারিজন করা হয়েছে বা তুলনা করা হয়েছে। এই তুলনা করার জন্য আমরা এস অথবা স এস ব্যবহার করি। তারপরে দেখো যে no sooner than, sincerely when and hardly before, এগুলা ব্যবহার করি আমরা তখনই যখন কোনো একটি কাজ হতে না হতে আরেকটি কাজ হওয়া বোঝাচ্ছে। যে কোনো একটি কাজ হওয়ার কথা ছিল কিন্তু তার আগে আরেকটি কাজ ঘটে গেছে, এই অর্থে আমরা এই উপরে কনজাংশনগুলা ব্যবহার করি। যেমন no sooner had he left the place than I come, এখানে আমি আসার কথা ছিল আগে, যে আমি আসার কথা ছিল কিন্তু কি হয়েছে এখানে, যে no sooner he left দ্য প্লেস দেন আই কাম, যে তার প্লেসটা বা স্থানটা তার ত্যাগ করার কথা ছিল কিন্তু তার আগেই আমি কী করছি, আমি এসে পড়ছি। এখানে বোঝানো হয়েছে যে কোনো একটি কাজ বা তার আশাটা এখানে আগে হওয়ার কথা ছিল কিন্তু আমি তার ওই কাজটা করার পূর্বে আমি এখানে উপস্থিত হয়েছি। এরূপ অর্থে no sooner had, sincerely when বা hardly before ব্যবহার করা হয়। তারপরে পেজ নাম্বার 7-এ দেখো যে অ্যাজ সন অ্যাজ, আগে আমরা দেখছি অ্যাজ ডট ডট ছিল, এখানে সন ছিল না কিন্তু এখানে সন আসছে। এটা আলাদা একটা কনজাংশন। এটা ব্যবহার করা হয় যে একটি কাজ হওয়া মাত্র অন্য একটি কাজ সম্পন্ন করতে আমরা অ্যাজ সন অ্যাজ ব্যবহার করি। যে একটি কাজ হবে এবং ওইটা শেষ হতে না হতেই অন্য একটি কাজ আরম্ভ হবে, ওই অর্থে আমরা অ্যাজ সন অ্যাজ ব্যবহার করি। যেমন অ্যাজ সন অ্যাজ হি স দ্য পুলিশ হি রান অ্যাওয়ে, যখনই সে পুলিশকে দেখলো তখনই দেখা মাত্রই সে কী করলো, সে দৌড়ে পালিয়ে গেল। তাহলে দেখা গেল যে প্রথম পুলিশকে দেখছে তারপরে সে পালিয়ে গেছে। এখানে দুইটা কাজ হয়েছে কিন্তু দুইটা কাজ একসাথে হয় নাই, একটা হওয়ার পর আরেকটা হয়েছে, এর উপরতে আমরা অ্যাজ সন অ্যাজ ব্যবহার করি।
তারপরে এখানে দেখতে পাচ্ছ যে সদেরটা আমরা উদ্দেশ্য প্রকাশ করতে ব্যবহার করি। যেমন উই ইট সো দ্যাট, আমার উদ্দেশ্য হচ্ছে কি যে উই মে লিভ, আমাদের খাওয়ার উদ্দেশ্য হচ্ছে সো দ্যাট উই মে লিভ, আমরা যাতে বেঁচে থাকতে পারি সেজন্য আমরা খাবার খাই। তারপর হচ্ছে এখানে লিস্ট দেওয়া আছে, লিস্ট এটা ব্যবহার করা হয় যে খারাপ কিছু হতে পারে এমন অর্থে আমরা লিস্ট কনজাংশনটা ব্যবহার করি। যেমন ওয়াক ফাস্ট, তুমি দ্রুত হাঁটো, লিস্ট ইউ শুড মিস দ্য ট্রেন, যে না হলে তুমি ট্রেন মিস করবে বা অথবা গাড়ি মিস করবে অথবা অন্য কোনো কাজ তোমার সম্ভব হবে না, এর উপরতে আমরা এই লিস্ট ওয়ার্ডটা ব্যবহার করি। তারপর এখানে দেয়া আছে দেখো যে নট অনলি বাট অলসো, এটার অর্থ হচ্ছে যে কেবল এটা নয় ওটাও, কেবল এটা নয় ওটাও, মানে একটা জিনিস না আর একটা জিনিসও আছে সাথে, এই অর্থে আমরা নট অনলি বাট অলসো ব্যবহার করি। যেমন হি ইজ নট অনলি এ পোয়েট, মানে সে শুধু কবি না, বাট অলসো এ ফিলোসফার, সে শুধু কবি না, সে একজন দার্শনিকও, এই অর্থে আমরা এখানে নট অনলি বাট অলসো ব্যবহার করছি। এখানে বুঝাইছে যে সে কেবল কবিও না, সে একজন দার্শনিকও। তারপরে পেজ নাম্বার 8 আমরা দেখতে পাচ্ছি আনলেস আছে। আনলেস কনজাংশন বা কানেক্টরটা অনেকটা ইফের মতো শর্ত প্রকাশ করে। যেমন আই ওয়ন্ট গো আনলেস ইউ কাম, যে আমি যাব না যদি না তুমি না আসো। এখানে শর্ত প্রকাশ করছে যে আমার আসার উপর তোমার যাওয়া ডিপেন্ড করতেছে, এই এখানে যে শর্তটা আরোপ করলাম এখানে আনলেস দ্বারা এই শর্তটা প্রকাশ পাইছে। তারপরে এখানে দেখো যে এজ ইফ এবং এস দো আছে। এই এজ ইফ এস দো ব্যবহার করা হয় কোন অর্থে, যে যা আদৌ নয়, মানে যা গটার নয় তারপরেও আমরা বলতে চাই বা প্রকাশ পায় সেন্টেন্সের মধ্যে। যেমন দেখো যে হি বিহেভস এজ ইফ হি ওয়ার এ কিং, মানে সে এমনভাবে ব্যবহার করছে যে সে যেন একজন রাজা, আসলে সে কিছুই না, এরকম অর্থে যে আমরা কি করলাম এজ ইফ বা এস দো এখানে ব্যবহার করলাম। তারপরে আসে ওরের ব্যবহার সচরাচর সবাই জানো যে ওর হয় যে অথবা অর্থে, মানে অল্টারনেট অর্থে আমরা ওর ব্যবহার করি। যেমন ওয়ার্ক হার্ড ওর, মানে অথবা ইউ উইল নট গেট মাচ মানি, তুমি প্রচুর পরিমাণ টাকা আয় করতে পারবে না, উপার্জন করতে পারবে না, এর জন্য তোমাকে কাজ করতে হবে। ঠিক আছে, এই ওর হচ্ছে অথবা অল্টারনেট অর্থে, মানে একটা থেকে আরেকটা চয়েস করা অর্থে আমরা ওর ব্যবহার করি। তারপরও আমি এখানে খুবই স্পিডে তোমাদেরকে বলে গেছি অনেকগুলা কানেক্টরস বা কনজাংশন। আমি যদি তোমরা কোনো তোমাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং হয় তাইলে আমাকে আবার প্রশ্ন করবা গ্রুপের মধ্যে, আমি বুঝিয়ে দেবো এবং তোমাদের কিছু হোমওয়ার্কও থাকবে, এগুলা করবা। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে।